সেলিম আসবে, এসে গেছে কার কাছে রে? ওই যে ইসের ভাঙার সেলিম কার কাছে ব্যস্ত? এটা আজ তো 13-14 দিন আগে আসছে। কতটি? সেই ব্যবসা 420 টাকায় এক বোতল, 30টি আঁশ ডিমের দাম 420। ডিম পারে তো, ডিম পারে সব। মুরব্বীরা রাখে না, মুরব্বী দেশি দেখো না ভাই। এবার গোবের পাটের সাথে ডাঙার পাট পারবে না, ডাঙার পাট মরে যাবে অনেক পাট, তাই না? আগুনে আসবে পাট। আমার এই সামনে সামনে বেশি পাট যাইতে পাট আছে না, বৃষ্টির আগে বৃষ্টি যেদিন হইলো সেই দিনই ভিজে দিছি ভাই। তারপর একটু সকাল আসছে লাগালি তোমার বেশি কষ্ট হয়। বড় নয় পাহিবই পাট, এই গোপেই আছে 8.5 পাহি, আরো ওই জায়গা আছে পাট পাঠা লাগবে না, আবার কি করে ভেজাল পাট বাজি না দিয়ে বললে পাট ওই মন নেই। কাল বনেছে ভিজি দিছে তোর তোর পয়েন্ট। এই পাটের পরের দাগে তুই ইতি পর্যন্ত আমার, এই পাটের পরের দাগে আমার ভাই ওই ভিটি পর্যন্ত সব পাট এবার রয়েছে। क्या थे क्या এই জায়গাটা এই কোনাদি চালাইন লাগবে না কালকে, বুঝছেন ভাই? এই জায়গাটা এই কোনাদি চালাইন লাগবে না। এই যে টিপু ভাই এই জায়গায় এই কামটা করেছিল, এই জায়গা আর ওই সামনে